হ্যালো বন্ধুরা, যারা পাবজিতে ঢুকতে পারতেছেন না এবং সার্ভার প্রবলেম করতেছে এবং কথা শুনতে পারতেছেন না, তাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা কথা বলতে পারবেন এবং সার্ভার পিং সবচেয়ে কম থাকবে এবং ভালোভাবে খেলতে পারবেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে এই অ্যাপসটার লিঙ্কটা দিয়ে দিব আমি, অবশ্যই ডিসক্রিপশনে। এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং এই অ্যাপটি ওপেন করবেন এবং এখানে আপনার কানেক্ট থাকবে না। সো এখানে প্রথম মনে রাখতে হবে এটা আপনার কানেক্ট করতে হবে। এটা আপনার কানেক্ট করতে হবে, মনে রাখবেন। এটা আমি আবার দেখাচ্ছি অন করে। আপনি এখানে এটা ডিসকানেক্ট থাকবে, কানেক্ট করবেন। কানেক্ট করার সাথে সাথে আপনার ভিপিএনটা চালু হয়ে যাবে। তো আমি খুব শর্টে দেখাচ্ছি এবং আপনার এই যে এখন পাবজিতে ঢুকবো এবং দেখবেন যে আমার যে টিমমেট আছে তাদের সাথে আমি কথা বলবো। আমার পাবজিতে ঢুকতেছে এবং দেখতে পাচ্ছেন যে ভিপিএনটা আমার কানেক্ট হয়ে আছে। একটু টাইম লাগবে ঢুকতে। এই তো আপনার চলে এসেছে। এখন আপনার একটু টাইম লাগবে আপনার লোডিং হতে। এই যে দেখতে পাচ্ছেন ঢুকে গিয়েছে আমার অ্যাপটিতে। তো পাবজিতে আমার এখন ঢুকে গেছে। আমি যেই টিমমেটদের সাথে ছিলাম, এখন আমি তাদের সাথে লেফট নেওয়ার পরে আমি আপনাদেরকে এই ট্রিকটা দেখাচ্ছি যেটা কাজ করতেছিল স্টিল। সেই ট্রিকটা আপনাদেরকে দেখানোর জন্য আমি বের হয়েছে এবং আমি আবার টিমমেটদের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন চলে এসেছে। ইজিতেই আপনারা ঢুকতে পারবেন গেমটিতে এই ভিপিএনটা ইউজ করে। দেখুন এই যে আমি আমার টিমমেট আমার কথা শুনতে পাস? এই যে, হ্যাঁ আমি সবার কথা শুনতে পাচ্ছি। ওরা দুজন তো চলে গেছে। ওকে, এই তো দেখতে পাচ্ছেন যে আপনারা যে আমার অলরেডি কিন্তু আমার মাইক যেটা আছে মাইকের কোনো প্রবলেম হচ্ছে না, এখন কথা শুনতে পাচ্ছি, আপনি বলতেও পারতেছি। এরা দুইজন কি অফলাইনে গেছে নাকি আবার ঢুকে বের হইতেছে? আচ্ছা ঠিক আছে, আমারে একটু ইনভাইট দিন, তুমি আবার বের হইতেছে। দেখেন এই ভিপিএন এ আপনার পিং কেমন আসে, আপনারা অনেকে জানতে চাইছেন যে এক একটা আপনার পিং দেখেন। এই যে, একদম রেগুলার পিং, এশিয়াতে মাত্র 88 পিং। কি জোস একটা ভিপিএন আছে এই ভিপিএনটা। আপনার এই ভিপিএনটা খুব খুব ভালো একটা ভিপিএন। আমি কথা শুনতে পাচ্ছি। এই ভিপিএনটা অনেক ভালো একটা ভিপিএন। তো এই ভিপিএন দিয়ে আপনারা যদি খেলেন তাহলে আমি আশা করি আপনাদের কোনো রকম সমস্যা হবে না এবং আপনাদের যে মাইক্রোফোনের যে প্রবলেমটা ছিল একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা খেলতে পারবেন। জাস্ট আমাদের টিমমেটটা আসা বাকি এবং ওরা কানেক্ট হয়ে গেলে আমরা খেলাটা স্টার্ট করবো। এভাবে আপনার যে মাইক্রোফোনের যে সমস্যাটা আছে এই ভিপিএনটা ইউজ করে আপনারা সমাধান নিয়ে নিতে পারেন। আমি অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি ভিপিএনটার লিংক দিয়ে দিব, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। ধন্যবাদ। কই ওরা আসতেছে? যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।